নমস্কার, অঞ্জলি মোটরসাইকেল রিপেয়ারিংয়ে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নতুন বিষয় নিয়ে ভিডিও দেখাবো। তো যেটা দেখানো হচ্ছে যে গাড়ির পেট্রোল ট্যাঙ্ক, অনেক সময় গাড়ি পড়ে গিয়ে বা উল্টে গিয়ে ট্যাঙ্ক টোল হয়ে যায়। তো এটা ঠিক করা যায়। তো এটা কিভাবে ঠিক করা হয়, সেটা রং মিস্ত্রি আর বডি মিস্ত্রির কাজ আছে এটা। তো এটাই দেখাবো যে কিভাবে ট্যাঙ্কির টোলটা সোজা করা হয়। একদম আগের মতোই করা যায়, যেরকম আপনার ট্যাঙ্কি আছে নতুন বেলায় যেরকম ছিল ঠিক সেরকমই করে দেওয়া যায়। চলুন দেখাই কিভাবে ট্যাঙ্কিটা টোলটা সোজা করা হয়। এই সেই ট্যাঙ্কিটা, যে ট্যাঙ্কিটা টোল হয়ে গেছে, তার টোলটা তোলা হবে। কিভাবে টোল তোলা হচ্ছে সেটা দেখাবো আপনাদের ঘরে। তো তিনটে টোল রয়েছে, একটা বড়, এ পাশে একটা ছোটো আছে, আর এই মনোগ্রামটার পাশে এখানে একটা ছোটো টোল রয়েছে এইটা। তো চলুন বডি মিস্ত্রি রং মিস্ত্রির কাছে নিয়ে যাই, তারপর দেখাই কিভাবে টোল তোলা হচ্ছে। তো আমরা চলে এসেছি রং মিস্ত্রির কাছে। রং মিস্ত্রি এখন মনোগ্রামটা তুলছে। এই মনোগ্রামটা না তুললে গাড়িটা ট্যাঙ্কিটা টোল তোলা যাবে না। তো এই টোলটা তুলতে গেলে আগে ওইটা খুলতে হবে। তো এটা খুলছে উত্তমদা। তো বেশ কসরত করেই খুলতে হচ্ছে এটাকে। ফাইনালি এটা খোলা হয়ে গেল। এবার হবে টোল তোলা। তো কীভাবে টোলটা তোলে, অনেকইভাবে হাওয়া টাওয়া দিয়ে বোধহয় তোলে টোল, বা অনেকে শুনে থাকবেন যে হাওয়া দিয়ে ট্যাঙ্কির টোল তোলা হয়। এরকম কিছুই হয় না। ছোটো টোলটাও দেখাবো কী করা যায়, তোলা যায় নাকি। তো চলুন দেখি কীভাবে টোলটা তোলা হয়। তো এরকম একটা বেঁকানো রড আর একটা ছোট্ট হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে টোলগুলো তোলা হচ্ছে। তো এইটা ট্যাঙ্কির টোলটা তুলতে অনেকক্ষণ সময় লেগেছে। তো ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিই, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। চলুন ফাস্ট ফরওয়ার্ডে দেখি। ফাইনালি আমাদের টোল তোলা হয়ে গেল। তো এবার উত্তমদাকে ট্যাঙ্কিটা দিয়ে আমরা গ্যারেজ চলে যাব, কারণ এটা সময় লাগবে। এটা রং করতে হবে, শুকোতে হবে, ঘষতে হবে, ফুটিং হবে, তারপরে রং হবে। তো একটা সময়ের ব্যাপার আছে। আমরা আজকে উত্তমদাকে দিয়ে এটা চলে যাব গ্যারেজে। তো উত্তমদা এখানে মোটরসাইকেল, 4 চাকা দুটোরই রঙের কাজ করে। এই দেখুন, এখানে মোটরসাইকেলে সব ঘষাঘষির কাজ চলছে, ফুটিং হয়েছে। এদিকে মোটরসাইকেলগুলো সব খোলা টোলা গাড়ি থাকে তো রাখে, আর 4 চাকাগুলোকে দেখাচ্ছি এই পাশে রাখা হয়, এই দিকটায়। এখানে সমস্ত 4 চাকাগুলো রয়েছে, যেগুলো রং টঙের কাজ হচ্ছে। তো চলুন আমরা চলে যাই গ্যারেজ, পর রং হলে আসবো নিতে। দেখা যাচ্ছে ট্যাঙ্কি রং হয়ে গেছে, আমরা নিতে এসে গেছি, কিন্তু উত্তমদা এখনও মনোগ্রামটা লাগায়নি দেখছি। ট্যাঙ্কিটাকে রোদে দিয়ে রেখেছে। তো এখানে লাগিয়ে দেবে বললো মনোগ্রামটা লাগাবে, আর একটু রাবিন টাবিন কাটার ব্যাপার আছে, পালিশ করার ব্যাপার আছে, সেগুলো সব করবে। তো রাবিন একটা ব্যাপার আছে, রং করার পরে রংটাকে একটা প্রথমে সমান করতে হয়, সমান থাকে না, রংটা একটু খোঁচা খোঁচা হয়ে থাকে। তো সেগুলোকে সমান করার জন্য একটা জিনিস আছে, দেখাবো ওটা। তো এই মনোগ্রামটা ফিটিং হবে। হন্ডার লেখা আছে, হন্ডার যে লোগোটা তো ভেঙে গেছিলো, আর ওইখানে টোলটা ছিল, এটা একটা তুলে ফেললে আর পরে ওটাকে লাগানো যায় না, এটা একবারই ব্যবহার করা যায়। তো এটাকে নতুন লাগানো হচ্ছে। উত্তমদা এখন ঠিকঠাক করে নিচ্ছে, ঠিক কোন জায়গাটায় মনোগ্রামটা ফিটিং হবে সেটা ঠিক করছে। তো এবার মনোগ্রামটা লাগাবে উত্তমদা। এটা বেশ কঠিন ব্যাপার লাগানো একটা, হ্যাঁ। একবার বসিয়ে ফেললে আর এটাকে তোলা যাবে না, একবারই সুযোগ, দ্বিতীয়বার কোনো সুযোগ পাওয়া যাবে না। আবার একটা নতুন মনোগ্রাম তাহলে দিতে হবে। সেই কারণে এগুলো আমরা লাগাই না, এগুলো উত্তমদাই লাগিয়ে দেয়। তো মনোগ্রাম লাগানো হয়ে গেছে। এবার রাবিন করা হবে, যেটার কথা বলছিলাম, যে রঙটা প্রথমে অতটা সমান থাকে না, রঙটা একটু হাত দিলে ঘষা ঘষা ভাব লাগে। তো এটাকে একটা রাবিন বলে জিনিস আছে, এই যে জিনিসটা, তো এটা দিয়ে ঘষে উত্তমদা একদম জিনিসটাকে ঠিকঠাক করে দিচ্ছে, মানে এক সমানভাবে একটা মোলায়েম ধরনের ট্যাঙ্কি রঙটার উপর হাত বোলালে একটা যেমন সমান লাগে না, কোনো খোঁচা টোচা কিছু লাগে না,
তো ওই জিনিসটা থাকে না, ওটা করতে হয়। তো এবার উত্তমদাটা পালিশ করছে, এটা স্পেশাল পালিশ একটা উত্তমদাদের, মানে রং মিস্ত্রিদের কাছে থাকে এটা। এটা সাধারণত ওদের তৈরি করা পালিশ, কোনো ব্র্যান্ডের নয়, নিজেদের তৈরি করা পালিশ। তো এই পালিশটা দিয়ে দেখুন পালিশ করার পরে কীরকম ট্যাঙ্কিটা চকচক করবে, একটা গ্লেজ এসে যাবে, যেরকম নতুন গাড়িতে যেরকম গ্লেজটা থাকে, তো সেই গ্লেজটা একদম সেরকম এনে দেবে। এইবার দেখুন কীরকম ঝলমল করছে ট্যাঙ্কিটা, এটা যে ওই ট্যাঙ্কিটা দেখে আর যেন মনেই হচ্ছে না। তো চলুন কাজ শেষের দিকে। তো ট্যাঙ্কি নিয়ে এসে গাড়িতে ফিটিং করা হয়ে গেল। এটা হোন্ডা ইউনিকর্নের ট্যাঙ্কি ছিল। তো এবার দেখুন মনেই হচ্ছে না যে এটা রং করা, একদম গাড়ির সঙ্গে দেখুন পুরো একদম মিশে গেছে, যেরকম গাড়িটার বাকি অংশগুলো রয়েছে ঠিক সেরকম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।